ছিল না। তুই তো শাশুড়িকে নিয়ে এত পেরেশান কেন? উনি শাশুড়ি না, ছোকরার ঘর। সারাক্ষণ রাগ ওনার নাকের ডগায় থাকে। আমি খেলেও সমস্যা, উঠলেও সমস্যা, বসলেও সমস্যা, কিছু বললেও সমস্যা, কিছু না বললেও সমস্যা। এবার তুমি বলো, আমি ওনাকে আর কি নাম দেব? আমি তো অনেক কিছু বললাম, এবার তুমি বলো। আমি আর কি বলবো, আমার একটুও সুখ নেই। আমার একটা ননদ আছে, ওনার কাজ করতে করতে তো আমি চাকরারই হয়ে গেছি। ওনার একটা ছেলে আছে, সারাদিন এটা চাই ওটা চাই, এটা চাই ওটা চাই করেই আছে। এই মুসিবত আমার মাথা থেকে যে কবে যাবে? এই বোন কে তোর? এটা রুকায়া আন্টি, দিল্লি থেকে এসেছে। দিনের অনেক জ্ঞান রাখে। আরে শাশুড়ি মা এসো। আরে রুকাইয়া, তুই এখনো এদের সাথে আছিস? হ্যাঁ, কোনো অসুবিধা নেই। একটা কথা খেয়াল করছি যে সকাল থেকে একে অপরের গীবত করতেই আছে। আমাদের মহিলাদেরও খারাপ অভ্যাস হয়ে গেছে যে 4-5 জন যদি এক জায়গায় হয় সেখানে গীবত চুগলি না করলেই হয় না। আমরা এমন হয়ে গেছি যে গীবতকে খারাপ মনে করি না। গীবত করা যে কত ভয়ানক পাপ, এর শাস্তি সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। কিছুক্ষণ আগে যায় না বাবা, আর এখন তোমাদেরকে খেয়াল করো। এটা গীবত কেন হবে? যেটা সত্যি আমরা সেটাই তো বলছি। তাহলে শোনো বোন, গীবত কাকে বলে? যার তুমি গীবত করছো তার পেছনে করবে, যদি সেটা সত্যি হয় তো গীবত, আর যদি সেটা মিথ্যা হয় তো অপবাদ। আল্লাহ গীবতকারীকে অনেক কঠিন শাস্তি দেবে। তুই ঠিকই বলেছিস বোন, আমি কথা দিচ্ছি আমি আর কখনো কারোর পিছনে গীবত করব না। আমি তো আগে অনেক লোকের গীবত করেছি, এখন কি করব? তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, তারপরে যার নামে গীবত করেছো তার কাছে মাফ চাও। জাযাকাল্লাহু খায়রান বোন। জাযাকাল্লাহু খায়রান রুকায়া আন্টি, তুমি আমার চোখের পর্দা সরিয়ে দিয়েছো। এটা যে কত বড় গুনাহ আমি জানতাম না। আমিও কথা দিচ্ছি আর কখনো কারো পিছনে গীবত করব না। শাশুড়ি মা, তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমার পিছনে অনেক গীবত করি। হ্যাঁ বৌমা, আমাকেও মাফ করে দাও, আমিও তোমার অনেক গীবত করেছি। আপা, তুমিও আমাকে মাফ করে দাও, আমি তোমার পিছনে তোমার ও তোমার ছেলের অনেক গীবত করেছি। হ্যাঁ, আমাকেও মাফ করে দাও। আল্লাহ আপনাকে মাফ করে দিন। যারা গীবত করে আমি তাদের উদ্দেশ্যে বলছি, এখনো আপনাদের কাছে সময় আছে। আপনারা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিন এবং যার নামে গীবত করেছেন তার কাছেও ক্ষমা চেয়ে নিন। নিশ্চয়ই আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ ক্ষমাশীল দয়াবান। আসসালামু